এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভেজায় রেখেছি তুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছেন সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি ওষার সোনা মুখ তার আমার নয়নে ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের উপত ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাব মোরে তামাশা করিত শত। এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোট কাঠো তার হাসি ব্যথা মাঝে হারাইয়া হয়ে গেল দেশে। বাপের বাড়িতে যাইবার কাল কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা। শাপলার হাটে তরমুজ বেচি পয়সা করি দেরি, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসোনা হেসোনা শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথ পানে চেয়ে, আমি যে হে তাই কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দুয়া মাং দাদু, আই খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছে পারি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই চলে গেছে সারি। শত কাফনের শত কবরের অঙ্ক করিদয়ে আঁকি, গুনিয়া গুনিয়া ভুল করে গুনি সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে, গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়াইয়া চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশায় বু, আয় আয় দাদু গলাগলি ধরি কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই কি করিব দাদু পরাণ যে মানে না। সেই ফাল্গুনের বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাসা সব, সেই শুয়া তার শেষ শুয়া হবে তাহা কি জানিত কেউ। কবরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম জবে বয়ে, তুমি যে কহিলা বাজান রে মোর কোথায় যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা গেল থেমে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙ্গল জোয়াল দুহাতে জড়াইয়ে ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারা দিন মান ভারি। গাছের পাতার সেই বেদনায় বুনো পথ যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনে মাঠখানি ভরে। পথ দিয়া যেতে গেয় পথিকেরা মুসিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়াইয়ে ধরিয়ে কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবায় সকল গা।
উদাসীনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশের অন্ধারে ঘরে পেয়েছিল পথ খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া নিল সাজ, হাই অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাসা যাই, বড় ব্যথা রলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি বাসা সারিয়া যাইতে তোরে। ফোটাই ফোটাই দুইটি গণ্ড ভিজায় নয়ন জলে, কি জানি অশীষ করে গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গায় স্বামীর মাথার মাথল খানি দিয়ে ঝোলাইয়া দিও বাই। সেই যে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে না কষে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে। জোড়া মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটাইয়ে পড়েছে গায়। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নূপুর কত যেন বেশে ভালো। হাত জোর করে দোয়া মাং দাদু রহমান খুদায়, ভেস্ত নসিব করিও আজিকে আমার বাপ মায়। এইখানে তোর বুজির কবর পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছুন কাজীদের বাড়ি বনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুঝিরে তাহারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে, দুদিনের তরে নিয়ে যাই মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কষাই চামার চাহি কি ছাড়িয়া দিতে, অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনা মিউক মলিন হয়েছে ফোটে না সে তাই হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন, কে জানিত হায় তাহারও পরাণে বাজিমে বরণ বিন। কি জানি পচানো জরেতে ধরিল আর উঠিল না ফিরে, এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে। ব্যথা তুরা সেই অভাগিনীর বাসে নাই কেহ ভালো, কবরে তাহার জড়ায় রয়েছে বুনো ঘাসগুলি কালো। বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন, পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারই বেদনার পিন। হাত জোর করে দোয়া মাং দাদু আই খোদা দয়াময়, আমার বুঝির তরেতে যেন গো ব্যস্ত নসিব হয়। হেতায় ঘুমায় তোর ছোট ফুফু 7 বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বারে। ছোট বয়সেই মায়েরে হারায়ে কি জানি ভাবিত সদা, কতটুকু বুকিয়ে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম জবে চে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ছে। বুকিতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাজেরে ধুয়ে মিশিয়ে দিত মোদের চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লোটাই পথের পরে। সেই সোনা মুখ গোল গাল হাত সকলি তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবর দিলাম গাড়ি, দাদু ধরপর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরো কাছে আই দাদু, কথা কোষ নাকো জাগিয়া উঠুবে ঘুম ভোলা মোর জাদু। আস্তে আস্তে ঘুরে দেখ দেখি কঠিন মাটির তলে, ওই দূর বনে সন্ধ্যা নামিয়ে ঘন আবিরের আগে।
অমনি করিয়া লুটায়ে পড়িতে বরসাদ আজ জাগে, মজিদ হইতে আজান হাকিসে বড় শুকরুন সুরে। মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূরে, জোর হাত দাতু মোনাজাত কর আই খোদা রহমান, বিস্ত নসিব করিও সকল নৃত্য ব্যথিত প্রাণ।